দেখো আজকে তো এই লোকটা পানির নিচে ডুবে যাচ্ছিল, আর তখনই তো এই লোকটা এটা বোঝানোর চেষ্টা করছিল যদি তোমরা কখনো পানির নিচে ডুবে যাও তবে যে তোমরা মোটেও তো ভয় পাবে না। আর এটাই তো বোঝানোর চেষ্টা করছিল কখনোই তার ভয় পাওয়া যাবে না। আর যখনই তোমরা পানির নিচে ডুবে যাবে তখন তো তোমরা শান্ত হয়ে যাবে তো। আর এই লোকটার মধ্যে তো আস্তে আস্তে তো উপর দিকে তো উঠে আসবে সাঁতার কেটে। তোমার সব ইচ্ছেগুলোই মহান আল্লাহ তাআলা পূরণ করতে পারবে। তাই মহান আল্লাহ তাআলার ভালোবাসার জন্য একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর নিজেকে তো এমন মনে করবে যাতে তুমি স্পিড বোট চালাচ্ছ, তো তবে যে তুমি দেখতে পাবে তুমি তো উপর দিকে উঠে পড়েছো, কত মজা তো। আর এমন করেই তো এই লোকটার জীবন তো এবারের মতোই বেঁচে গেল তো।